আমি এখন ট্রেন সিলারের রিকভারি কাজ করব। এটা হলো ট্রেনের সেন্ট্রিফিউগাল। আমি এখন কার্যক্রম শুরু করতেছি। এটা হলো রিকভারি পাম্প, এটা মেশিন, আর এটা সিলিন্ডার। তো আমি আগেই লাগাই ফেলাইছি, তো এই জন্য আমি শুরুর থেকে আপনাদের দেখাইতে পারতেছি না, এই জন্যই দুঃখিত। আর এই সিলারের কয়েক জায়গায় সার্ভিস বাল্ব আছে। তো এইটা হলো লিকুইড লাইন আর কি আমরা বলি, লিকুইড লাইন। এটা ইভাপোরেটর নিচে লিকুইড লাইন আছে। তো এইখান থেকে যদি আমি আপনার রিকভারিটা করি, তাহলে আমার কাজটা করতে সুবিধা হবে বলতে কি, সেটা হলো গ্যাসটা তাড়াতাড়ি বের করতে পারবে, লিকুইড গ্যাসটা তাড়াতাড়ি বের হয়। আর আমার এই বাল্বটার সমস্যার কারণেই আমি খুলতে পারি নাই, এই জন্য আমি এখানে কাজ করতে পারতেছি না। এই জন্য আমি আরও আছে পুট আছে, এইখান থেকে করলেও করতে পারতাম, তো এখানে আমি করি নাই। তারপরে ওই পাশে কন্ডেন্সার আছে, কন্ডেন্সারটা আপনাদের দেখায়। যে এটা কন্ডেন্সার, এই কন্ডেন্সারের নিচে একটা সেম সার্ভিস বাল্ব, এইটা তো আমি এখানে লাগাইছি। ভাপার যাচ্ছে, এই যে হোস পাইপ লাগাইছি আমি। আর আপনাদের সিলারটা দেখাই, যে সিলারটাই এটা হলো কম্প্রেসার, ওই যে ওইটা বড়োটা সেন্ট্রিফিউগালের আর কি। ওই যে হোস পাইপটা আমি লাগাইছি, ওই যে ওই সাইডটা আসে এই আমার মেশিনে লাগাইছি। আর এই সাইডটা আউটপুট, এটা আমি যেটা ধরে রাখছি এটা আউটপুট, আর এটা হলো ইনপুট। এটা ইন আর এটা আউট। মেশিনটা হাই প্রেশার দিয়ে এইটাতে সিলিন্ডারে দিচ্ছে। আর এখানে আরেকটা কথা আছে, সেটা আপনারা বলতে পারেন যে পানি কেন দিচ্ছে। আসলে পানি দিচ্ছি এই কারণেই যে আমার সিলিন্ডারটা একটু ঠান্ডা করতে হবে। আর সিলিন্ডারটা যদি আমি ঠান্ডা করি, তাহলে গ্যাস দ্রুত ঢুকবে। আর যদি আমি ঠান্ডা না করি, তাহলে তো গ্যাসটা হাই প্রেশারে আসলে তো গ্যাসটা কি গরম থাকবে, আর গরম থাকলে গরম জিনিস ভিতরে গেলে সিলিন্ডারও গরম হয়ে যাবে, একটু পরে আর ঢুকবে না। সেজন্য আমরা সিলারের পানি নিয়ে আমরা সিলিন্ডারটা ঠান্ডা করতেছি। আপনারা চাইলে সাধারণত এভাবে গ্যাস রিকভারি করতে পারেন। খুদা হাফেজ।